রক্তদান শিবিরে যোগ দিয়ে আগামী পঞ্চায়েত ভোট সম্পর্কে তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি নেতার। মঞ্চে দাঁড়িয়ে দেবদাস মণ্ডল বলেন, আমাদের কর্মীর রক্ত ঝরলে আমরাও ছেড়ে কথা বলবো না। ওখানে যারা রক্ত দিচ্ছিলেন আমি গেছিলাম, শুধু ওদেরকে বললাম যারা রক্ত দিচ্ছেন তারা আগাম দিয়ে রাখছেন, এই কারণে 2023-এ যে পঞ্চায়েত নির্বাচন হবে তার জন্য সেই রক্তটা দরকার। ইলেকশন হবে 2023, রক্ত ঝরলে বিজেপির শুধু একা ঝরবে না, তৃণমূলেরও ঝরবে। সেদিন বিজেপি, আজকের বিজেপি কিন্তু আকাশ পাতাল তফাৎ। তার জন্য অ্যাডভান্স আমরা রক্ত রেডি করে রাখছি। এবার যে নির্বাচন হবে 2023-এর পঞ্চায়েত নির্বাচন, তার জন্যে আমরা রক্ত সঞ্চয় করে রাখছি। সেদিন একতরফা রক্ত ঝরিয়েছে তৃণমূল, আগামী 2023-এ বিজেপি কর্মীর এক ফোঁটা রক্ত ঝরলে তাদেরও রক্ত ঝরবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস উপলক্ষে বিজেপির আয়োজিত রক্তদান শিবিরের মঞ্চে দাঁড়িয়ে এমনই হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা দেবদাস মণ্ডল। এদিন গাইঘাটার চাঁদপাড়া এলাকায় বিজেপির পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে যোগদান করে মঞ্চে বক্তব্য রাখতে গিয়েই তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে তিনি আরো বলেন, আমাদের কর্মীর মাথা ফাটলেই আমরা কি দাঁড়িয়ে দেখব? এবার যে পঞ্চায়েত ইলেকশন হবে 2023, তার জন্য আমরা রক্ত সঞ্চয় করে রাখছি, আমি এটা বলেছি। কারণ সেদিন একতরফা রক্ত ঝরিয়েছে তৃণমূল, আগামী 23-এ কিন্তু বিজেপির এক ফোঁটা রক্ত ঝরলে তাদেরও এক ফোঁটা রক্ত ঝরবে। বাংলার মানুষ এসব দেখতে চায় না, বাংলার মানুষ চায় গণতন্ত্রের রাষ্ট্রে গণতন্ত্রের পদ্ধতির মাধ্যমে তার নিজের ভোটটা নিজে দেব। বিজেপি নেতার হুঁশিয়ারি প্রসঙ্গে তৃণমূল নেতা গোপাল শেঠ বলেন, পশ্চিমবাংলায় পঞ্চায়েত ভোটে কোনো রক্ত ঝরবে না, বিজেপি রক্ত ঝরানোর চেষ্টা করছে কিন্তু ওদের চেষ্টা বিফল হবে। বিজেপি এখন ঝরা পাতা মাটিতে পড়ে আছে, সুতরাং ওদের দিকে কেউ চাতে মানে সাধারণ মানুষ মারিয়ে চলে যাচ্ছে, জোড়া ফুলকে আঁকড়ে ধরে, সুতরাং রক্ত ঝরার কোনো সম্ভাবনা নেই। ওরা চেষ্টা করলেও এখানে পশ্চিমবাংলায় রক্ত ঝরবে না, চেষ্টা করছে। আমি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা বাংলাকে শান্ত করে রেখেছে, অশান্ত করার বিভিন্নভাবে চেষ্টা করছে। তৃণমূল বাংলায় রক্ত ঝরায় না, রক্ত ঝরার যারা রক্তের স্বাদ নেওয়ার জন্য চেষ্টা করছে তারাও পারবে। সোম দাসের রিপোর্ট, নিউজ নোম্যান্সল্যান্ড, চাঁদপাড়া।